ঘোরার জায়গাটা ওই জিনিসটা করেছি। এটা হচ্ছে পালসার 125। তো আমরা বাসা থেকে বেরোলাম। বাসাটা হচ্ছে এটা ইয়েতে পড়ছে, কি বলে, হাওড়াতে। তো 125 রাইড করার জন্য আমরা মুম্বাই, হায়দ্রাবাদ, চেন্নাই এই যে হাইওয়েটা, এই হাইওয়েটা ইউজ করলাম। তো হাইওয়েতে এসে আমরা একটা ব্রিজে আসছি। দীপু দাদা, এই ব্রিজটার নাম কি? কলাঘাট। এটা হচ্ছে কলাঘাট ব্রিজ। তো হাওড়া থেকে চেন্নাই যাওয়ার এখানে ওয়েট করব। হাওড়ার আমি এই চাটা খেলাম হচ্ছে গা গরম করার জন্য। গা গরম করলাম, এখন আমি দীপুদাকে নিয়ে 100 কিলোমিটার টাকা হবে, কোনো ব্রেক হবে না। এগুলো কোনো ব্রেক নাই, দ্বিতীয়বার দেখা উপরে হবে। আমরা এখন যাচ্ছি হচ্ছে মুম্বাইয়ের দিকে। এদিকে দিল্লি এবং এদিকে মুম্বাই। তো আমার ডান দিকে হচ্ছে মুম্বাই এবং বাম দিকে হচ্ছে দিল্লি। আমরা মুম্বাই না, এদিকে হায়দ্রাবাদ, বেঙ্গালুরু একই রোডে যাওয়া যায়। আমরা একটু হাইওয়ে বাইক রাইড করবো আজকে। আমাদের যে 3 নম্বর পিলিয়ন, ওনার অবস্থা খুবই খারাপ, দীপুদা। হ্যাঁ, তো আমরা যাচ্ছি পালসার 125 নিয়ে। এটা ট্রেকশনাল হুন্ডা, তবে 150 চালায় আমাদের দেশে। 125। ওকে, আজকে ইন্টারন্যাশনাল হাইওয়ে। আমরা এখন ইন্টারন্যাশনাল হাইওয়েতে আছি। আমরা যে রোডটা দিয়ে যাচ্ছি, এই রোডটা মুম্বাই, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, কলকাতা, মুম্বাই হাইওয়ে রোডে আমরা বাইক রাইড করতে পারতেছি। এটা আমাদের জন্য বড় অ্যাচিভমেন্ট। খুবই ভালো লাগতেছে আমাদের সবার। আমাদের রাইডার গুরু সাদ বিন জাকির পালসার 125 নিয়ে ছুটে চলছে এই রাস্তার মাঝপথ দিয়ে। দেখা যাক আমাদের এই রাইড কোন জায়গায় যে শেষ হয়।